Welcome back to another new video in SD Bio, Life with Life Science। দেখো WBSSC গ্রুপ সি গ্রুপ ডির ইন্টারভিউ প্রিপারেশনের জন্য আজকের কিছু পয়েন্ট নিয়ে আলোচনা করব, যে পয়েন্টগুলো কিন্তু ভেরি ইম্পর্ট্যান্ট প্রত্যেকটা পয়েন্ট। যেমন গ্রুপ ডিতে ইন্টারভিউতে কত পেলে তুমি চাকরিটা নিশ্চিতভাবে পাবে, 2016তে গ্রুপ ডিতে কত পেয়েছিল জেনুইন ক্যান্ডিডেটদের কথা বলবো, যারা জেনুইন ক্যান্ডিডেট ছিল তাদের একদম তথ্য তুলে ধরে আনবো। ইউটিউবে এই প্রথম এরকম তথ্য কেউ দিয়েছে বলে আমার মনে হয় না। এবং গ্রুপ সির ক্ষেত্রে টাইপিং টেস্ট অ্যাকুরেসিতে কি দেখা হয়, প্রফিসিয়েন্সি টেস্টে কি দেখা হবে, 2016তেই প্রফিসিয়েন্সি টেস্ট কি হয়েছিল সে তথ্যও তুলে ধরবো। অনেক স্টুডেন্টের সঙ্গে আমি কথা বলেছি যারা অরিজিনালি মানে জেনুইন দিয়ে চাকরি পেয়েছিল বা যারা ওয়েটিং লিস্টে ছিল প্রথম সারিতে, তাদের সাথেও কথা বলেছি। তাই একদম জেনুইন তথ্য পাবে। টাইপিং টেস্ট নিয়ে টাইম কত থাকবে, স্পিড কত দরকার, ল্যাঙ্গুয়েজে কোন ল্যাঙ্গুয়েজে করতে হবে, ব্যাকস্পেস থাকবে কি না, টাইপিং স্কোর তুমি কিভাবে পাবে, এই সমস্ত তথ্য। এবং 2016তে গ্রুপ ডির ইন্টারভিউ কতক্ষণ হয়েছিল, কি প্রশ্ন সবচাইতে বেশি জনকে করা হয়েছিল, টাইপিং রুলস কি থাকবে যেগুলো তোমাকে ফলো করতে হবে টাইপিং পরীক্ষার সময়, এবং টাইপিংয়ে কখন তোমার টাইপিং থেকে 1 নাম্বার কাটা হবে, কখন হাফ নাম্বার কাটা হবে, ওয়েটিং লিস্ট পর্যন্ত কাট অফ ফর ইন্টারভিউ প্রিপারেশন, অর্থাৎ ওয়েটিং লিস্ট পর্যন্ত কত কাট অফ যাবে 2025-এ, যার ফলে তুমি কত পেলে তুমি একটা ওয়েটিং লিস্টে থাকবে বা তুমি ইন্টারভিউর জন্য প্রিপারেশান নেবে, যার গ্রুপ সি এবং গ্রুপ ডির ক্ষেত্রে একদম ক্যাটাগরি ওয়াইজ সেটাও বলবো। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে লাইক করে বন্ধুদের শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। দেখো প্রথমেই আসি 2016 সালে গ্রুপ ডিতে কত মানে ইন্টারভিউতে কত পেয়েছিল, হ্যাঁ কত পেয়ে যারা চাকরিটা পেয়েছিল তাদের তথ্য তুলে ধরবো। এটা হচ্ছে গ্রুপ ডির একটা PDF ফাইল থেকে আমি এই তথ্য নিয়েছি। এই ফাইল তোমাদের আমি আগেও দেখিয়েছিলাম একবার। দেখো গ্রুপ ডির ক্ষেত্রে তোমরা যদি দেখো এখানে ক্লিয়ার হয়ে যাবে পুরো ব্যাপারটা। এখানে এই যে ইন্টারভিউ মার্কস, এখানে গ্রুপ ডিতে 2016তে ছিল 5 মার্ক, সেখানে দেখো প্রায় সবাই 3 করে পেয়েছে, গড়ে প্রায় 3 পেয়েছে, 3 কিছু 3.5ও আছে এবং 2ও আছে যত নিচের দিকে। এগুলো কারা না, এগুলো হচ্ছে ওয়েটিং লিস্টের 1, ওয়েটিং লিস্টের 2, ওয়েটিং লিস্ট 3, অর্থাৎ একদম ওয়েটিং লিস্টের প্রথম সারি। এবং এটা হচ্ছে কোন ক্যান্ডিডেট না, জেনারেল ক্যাটাগরির ক্যান্ডিডেটরা। এবার SC STতে গেলে আরও নাম্বারটা কম হবে, তা অর্থাৎ 5-এর মধ্যে তুমি 3 বা 2, 2.5 এরকম পেয়েও তুমি কিন্তু ওয়েটিং লিস্টের প্রথম সারিতে আছে এরা। এবার প্রশ্ন যে স্যার এগুলো তো চাকরি পায়নি, এরা তো ওয়েটিং লিস্টে ছিল, এরা কি করে জেনুইন ক্যান্ডিডেট হলো? অ্যাকচুয়ালি এরাই কিন্তু জেনুইন ক্যান্ডিডেট, এরাই চাকরিটা পেত, কারণ এইদের নাম্বারটা নিয়ে অন্যজন কিন্তু এদের চাকরিটা পেয়েছিল, যেই বড় রকমের যে ঘাপলাটা হয়েছিল, যে চাকরি চুরিটা হয়েছিল। নাহলে এরা কিন্তু 100% এরা হতভাগ্য স্টুডেন্ট, এরা কিন্তু চাকরিটা পায়নি। বা যারা জেনুইন ক্যান্ডিডেট তাদের সাথেও কথা বলেছিলাম, তাদের স্কোরও জিজ্ঞেস করেছিলাম, তাদের স্কোর তো আর দেওয়াই হয়নি এখানে, যার ফলে এখন পাওয়া যাচ্ছে না। তো তারাও কিন্তু বলেছে যে কেউ 3 পেয়েছিল, কেউ 3.5 পেয়েছিল, কেউ 2.5 পেয়েছিল, এরকম কিন্তু ইন্টারভিউতে নেওয়া হয়েছিল পেয়েছিল। অর্থাৎ ইন্টারভিউতে এই রকমই পাবে। এবার পরে আসছি কি প্রশ্ন করা হবে। এবার আমরা দেখব গ্রুপ সিটা। দেখো গ্রুপ সিটা ওই এখানে গ্রুপ ডিটা দেখো, এখানে এই 3 এখানেও একটা অন্য, এটা একটা ডিস্ট্রিক্ট, সেখানে SC ক্যান্ডিডেটদের কথা দেখো, 3 করে গড়ে কিন্তু পেয়েছে। ওয়েটিং লিস্ট 1, 2, 3, 4, 5 এরা সবাই কিন্তু এরকম নাম্বার পেয়েছে। তো এই হচ্ছে পুরো ব্যাপারটা, তোমাকে বুঝতে হবে যে এইরকম নাম্বার পেলে আমি কিন্তু ইন্টারভিউতে এবারের জন্য কল পাবো, মানে আর ওয়েটিং লিস্টে থাকবো না, কারণ এবারে ধরে নেব চাকরি চুরিটা হবে না। এই হচ্ছে মোদ্দা কথা। এবার আছি 2016 সালে গ্রুপ সিতে কত পেয়ে চাকরি হয়েছিল, ইন্টারভিউ প্লাস টাইপিং, এবং এই দুটো নাম্বার আমি দেখাবো আজকে। দেখো গ্রুপ সিতে দেখো এখানে ইন্টারভিউতে দেওয়া হয়েছিল এই যে PT টেস্ট, মানে পার্সোনালিটি টেস্ট, এটা জেনারেল ক্যান্ডিডেটদের কথা বলছি, 2 করে দেওয়া হয়েছিল। এখানেও 5 মার্কের মধ্যে পার্সোনালিটি টেস্টে 2 করে দেওয়া হয়েছিল, কিন্তু এবারে গ্রুপ সিতে কিন্তু তোমাদের 10 মার্কের হবে, ঠিক আছে। এবার দেখো গ্রুপ সি মানে এখানে 5 দেওয়া হয়েছিল, 2 করে দেওয়া হয়েছিল কত মার্কে, 5 মার্কের, অর্থাৎ কত পার্সেন্টেজ না 40% নাম্বার পেয়ে সেই ইন্টারভিউতে এই নাম্বার পেয়ে সে ওয়েটিং লিস্ট 1, 2, 3, 4
যারে ছিল এরা কিন্তু 100% চাকরিটা পেত, বা যারা জেনুইনলি চাকরি পেয়েছে তাদেরও কিন্তু 2.5 করে দেওয়া হয়েছিল ইন্টারভিউতে গ্রুপ সির ক্ষেত্রে। কারণ গ্রুপ সির ক্ষেত্রে একটু ডিফিকাল্টি প্রশ্ন ছিল, যার ফলে একটু নাম্বারটা কম হয়েছে। গ্রুপ ডির ক্ষেত্রে একদম সাধারণ 5-7 মিনিট ইন্টারভিউ হয়েছিল, সাধারণ আলোচনা করেছে, তারপর ছেড়ে দিয়েছে, কথা বলেই ছেড়ে দিয়েছে। তার ফলে সেখানে 3-3.5 এরকম নাম্বারটা এসছে। এবারে কিন্তু একটু প্রশ্ন করবে এবং নাম্বারটা এরকমই পাবে। ধরে নাও তুমি যে সবচেয়ে কম নাম্বার এটা 2 বলেই ধরে নিতে হবে তোমাকে, 40%। তাহলে এবারে 2025-এ তো তোমার 10 মার্কের পরীক্ষা হবে, 10 মার্কের 40% মানে তুমি 10-এ 4 পেলে কিন্তু তোমার ওয়েটিং লিস্ট নয়, তুমি কিন্তু চাকরিটা পাবে, অর্থাৎ তুমি এমপ্যানেলড হয়ে যাবে 10-এর মধ্যে যদি তুমি 4 পাও। তো এই টার্গেট তোমার থাকতে হবে যে গ্রুপ সিতে আমাকে 10-এর মধ্যে ইন্টারভিউতে 4 পেতে হবে। এবারে চলে আসি, দেখো কম্পিউটার টেস্টে কেমন নাম্বার দেওয়া হয়েছিল। গতবারে কম্পিউটার টেস্টে 2016-তে 25 নাম্বার ছিল। সেই 25 নাম্বারের এতে দেখো কত নাম্বার দেওয়া হয়েছে না 16 দেওয়া হয়েছে এখানে, তারপরে 16, তারপরে দেখো 15, তারপরে দেখো 10, এই রকম করে নাম্বার দেওয়া হয়েছে। অর্থাৎ 10 পেয়ে ওয়েটিং লিস্টে 4 নাম্বারে রয়েছে সে, তাহলে এ তো চাকরিটা পেত। অর্থাৎ 10-এ 4 মানে এখানেও সেই 40% মার্কস পেয়েছে। অর্থাৎ এবারে তোমার হবে কম্পিউটার টাইপিংয়ের 15 মার্কের পরীক্ষা, সেখানে 40% মানে 15 মার্কের তুমি 6 পেলে তুমি কিন্তু ইন্টারভিউতে থেকে যাচ্ছ বা পাস করে যাচ্ছ, তুমি এমপ্যানেলড হয়ে যাচ্ছ। অর্থাৎ টাইপিংয়ে তোমাকে এই রকম নাম্বার দেবে, এই 40% টাইপিংয়েও নাম্বার পাবে এবং 40% ইন্টারভিউতে নাম্বার পাবে। গ্রুপ সি এবং গ্রুপ ডিতে এইরকম গড়ে সবার নাম্বার আছে, দেখে নাও, মিলিয়ে নাও, দিলে তোমার ডাউট ক্লিয়ার হয়ে যাবে। তো এইভাবেই তোমাকে প্র্যাকটিসটা, এবার তোমার লেভেলটা বোঝা গেল যে আমার এই টার্গেট স্কোর থাকতে হবে, দিলে আমি চাকরিটা পাবো। এবার দেখো ইন্টারভিউ ও টাইপিং কি একই দিনে হবে? না, একই দিনে হবে না, 2016-তেও হয়নি। আগে টাইপিং হবে, তারপর ইন্টারভিউ হবে। এবার টাইপিং একটা দিনের জন্য নোটিফিকেশান হবে, ইন্টারভিউর অন্য দিনের জন্য নোটিফিকেশান হবে। টাইপিং শেষ হলে ইন্টারভিউ নোটিফিকেশান হবে, ঠিক আছে? এইবার কবে হবে সেটা আজকে আমাকে জিজ্ঞেস করলে বলতে পারবো না, কারণ আন্দাজে আর বলে লাভ নেই। এই স্কুল সার্ভিস কমিশন প্রতিদিন একটা মিটিং হয়, তারপরে একটা ডেট চেঞ্জ করে নেয়। তারপরে দেখো আরবার একটি প্রশ্ন, টাইপিংয়ে ফেল করলে কি ইন্টারভিউতে ডাকা হবে না? না, টাইপিংয়ে ফেল 0 তুই যদি পাও তবুও তোমাকে ইন্টারভিউতে কল করা হবে, কারণ টাইপিং এবং ইন্টারভিউ মার্কস মিলে টোটাল মার্কসের উপর কাট অফ হবে। অর্থাৎ ইন্টারভিউ টাইপিংয়ের সঙ্গে এবং ইন্টারভিউর সঙ্গে কোনো রিলেশান নেই, কিন্তু রিটিনের সাথে টাইপিং ইন্টারভিউর সম্পর্ক আছে। কারণ কল ফর ইন্টারভিউ বা কল ফর ভেরিফিকেশান এটা কার উপর ভিত্তি করা হবে? 75 নাম্বারের উপর ভিত্তি করা হবে। রিটিন, একাডেমিক এবং এক্সপিরিয়েন্স, এই টোটাল 75 নাম্বারের উপর তুমি যদি ভেরিফিকেশানে কল পাও, অর্থাৎ তুমি টাইপিংয়েও কল পাবে, ইন্টারভিউতেও কল পাবে। এবার টাইপিং, ইন্টারভিউ এই দুটো মিলে তোমার মার্কস যোগ হবে, মার্কস যোগ হয়ে 100 মার্কের উপর তুমি যা পাবে তার কাট অফের উপর তুমি এমপ্যানেলড হবে কিনা সেটা ডিপেন্ড করবে। হ্যাঁ, তাহলে তোমাকে এই যে ইন্টারভিউর যে বললাম এখানে 10 মার্ক 40, অর্থাৎ এখানে 10-এর মধ্যে তুমি এখানে 4 পেলে তুমি ইন্টারভিউতে পাস করে যাবে বা এমপ্যানেলড হয়ে যাবে। এই হচ্ছে মোদ্দা কথাটা এতক্ষণ বোঝাচ্ছিলাম। এবার গ্রুপ ডির ক্ষেত্রে কি বললাম না, গ্রুপ ডির ক্ষেত্রে একটু ইন্টারভিউতে বেশি % নাম্বার পেয়েছিল, 60%, অর্থাৎ 5-এ তুমি যদি 3 পাও তাহলে তুমি এমপ্যানেলড হয়ে যাচ্ছ। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার। এবার আসি আমরা টাইপিং নিয়ে, তারপর গ্রুপ ডির ইন্টারভিউর প্রশ্ন নিয়ে আসবো। টাইপিং অ্যাকুরেসিতে কী কী দেখা হয়? এখানে দেখো টাইপিংয়ে তোমার 10 মিনিট সময় থাকবে এবং স্পিড কত থাকবে? তোমার স্পিডের কোনো লিমিট নেই, তুমি যত স্পিড দিতে পারো, কোনো লিমিট নেই। মানে মিনিটে 20টা কি 25টা যে করতেই হবে তার কোনো মানে নেই। তবে তোমার 10 মিনিটের উপর একটা ইংলিশের একটা ল্যাঙ্গুয়েজ থাকবে, সেই প্যারাগ্রাফ থাকবে, সেই প্যারাগ্রাফটা তোমাকে টাইপ করে দিতে হবে, সেটা কমপ্লিট করে দিতে হবে। অর্থাৎ মিনিমাম স্পিড তোমার এখানে যা থাকবে সেটা হচ্ছে 20 WPM মতো মিনিমাম স্পিড থাকলে তুমি সেটা কমপ্লিট করতে পারবে, না হলে কিন্তু 10 মিনিটে সেই প্যারাগ্রাফটা কমপ্লিট করতে পারবে না। বাংলা ল্যাঙ্গুয়েজে করবে না, ইংলিশ ল্যাঙ্গুয়েজে করবে, ইংলিশটাই থাকবে, বাংলাও করতে চাইলে বাংলার ক্ষেত্রে স্পিডটা হয়ে যাবে তোমার 10টা WPM, অর্থাৎ 10টা ওয়ার্ড পার মিনিটে তোমাকে করতে হবে। ব্যাকস্পেস গতবারে লক ছিল না, এবারে লক থাকবে কি না নট শিওর। সেখানে তুমি যখন যাবে কম্পিউটারে বসবে এবং এটা সফট কপিতে হবে, হ্যাঁ, তার মধ্যে একটা কোনো হার্ড কপি থাকবে না। কম্পিউটার স্ক্রিনে গিয়ে বসবে, সেখানে 10
12 জনকে বসিয়ে দেওয়া হবে, সেই স্কোরের সেইখানে তোমার একটা যে স্ক্রিনে দেখে দেখে তোমাকে তার নিচে একটা স্ক্রিনের মধ্যে টাইপ করতে হবে। এইটা হচ্ছে সফট স্ক্রিন, এবং এটা পুরোটাই 10 মিনিটে মধ্যে একটা সফটওয়্যারের তোমাকে টাইপিং হবে, সেইটা ঠিক করে দেবে, সেই সফটওয়্যার ঠিক করে দেবে তোমার টাইপিংয়ে কতগুলো ভুল হয়েছে কতগুলো ঠিক হয়েছে, এবং সেখানেই তোমাকে স্কোর সেই কম্পিউটার সেই সফটওয়্যার বলে দেবে। সেই স্কোরটা তুমি হয়তো দেখতে পাবে না, কিন্তু সেই তোমার নাম্বারটাই দিয়ে দেবে। হ্যাঁ, এবার একজন ইনভিজিলেটর থাকবেন, তিনিও দেখাশোনা করবেন সেখানে। তো এই যে বললাম একটা প্যাসেজ থাকবে, সফট কপিতে হবে, 10 মিনিট ধরে হবে, এবং তার সাথে ইনভিজিলেটর থাকবে, সে তাকে তুমি কোনো ডাউট থাকলে জিজ্ঞেস করে নিতে পারো ব্যাক স্পেসের ব্যাপারে, বা তোমাকে সেই রুলসগুলো থাকবে। অ্যাকুরেসি রুলস কিছু আছে, সেই রুলসগুলো তোমার জেনে যাওয়া দরকার। মানে স্ক্রিনে যা থাকবে হুবহু টাইপ করতে হবে, এইটাই হচ্ছে রুল। হ্যাঁ, অল পাংচুয়েশন, যেখানে স্পেস দেওয়া আছে, যেখানে যেমন ইকুয়াল টু সাইন্স, পার্সেন্টেজ, ব্র্যাকেট, ডিজিট যা থাকবে বা কোনো সাল দেওয়া থাকবে, যেখানে যা দেওয়া থাকবে সেটা যেন হুবহু টাইপ করা হয়। সেইখানে ভুল হয়ে যাওয়া মানে তোমার অ্যাকুরেসি কমে গেল। এবার এই স্পিড দেখো, এই যে বললাম ইংলিশে 20 WPM আর বাংলায় হলে 10 WPM থাকবে, কিন্তু সবাই ইংলিশে প্র্যাকটিস করবে আর কিবোর্ডেই প্র্যাকটিস করে, তাতে তোমার সুবিধা হবে। টাইপিং অ্যাকুরেসিতে কী দেখা হয়, যখন অর্থাৎ তোমার সেই অ্যাকুরেসি দেখে যে স্কোরটা তুমি পাবে কার উপর হবে, সেখানে দেখো 2 রকমের মিস্টেকের উপর নাম্বার কাটা হয়। একটা হচ্ছে ফুল মিস্টেক, একটা হচ্ছে হাফ মিস্টেক। ফুল মিস্টেকে একটা ভুল হলে 1 নাম্বার কাটা হবে। সেখানে কি না, কোনো ওয়ার্ড ভুল হয়েছে, কোনো ডিজিট ভুল লিখেছো, কোনো ওয়ার্ড ওমিট হয়ে গেছে, লিখতে ভুলে গেছো, একটা ওয়ার্ড লেখনি, পুরো প্যারাগ্রাফটা টাইপ করে ফেলেছো, কোনো ওয়ার্ডটা আবার রিপিট করে ফেলেছো, কোনো ওয়ার্ড বা ডিজিটটা ভুল করে ফেলেছো, কোনো স্পেলিং মিস্টেক করে ফেলেছো, সেন্টেন্সে ভুল থেকে গেছে। এই সব বড় ভুল একটা হলে তবে তোমার 1 নাম্বার, একটা ভুলে 1 নাম্বার, দুটো ভুলে 2 নাম্বার, এরকম করে কাটা হবে। এবার দেখো ছোট ছোট মিস্টেকগুলোতে তোমার হাফ নাম্বার কাটা হবে। যেমন ছোট মিস্টেক কোনটা বলে, একটা ভুলে হাফ নাম্বার করে কাটা হবে। যেমন একটা পাংচুয়েশন দিতে ভুল করে দিয়েছো, 2টো পাংচুয়েশন ভুল করেছো, তাহলে হাফ করে 1 নাম্বার কাটা হয়ে গেল। কোনো কোথাও স্পেস দাওনি, যদি 3টে স্পেস দিতে পারো তাহলে 1.5 নাম্বার কাটা হয়ে যাবে। এইগুলো অ্যাকুরেসি হবে। এখানেই তুমি 90% হবে না 80% তোমার অ্যাকুরেসি হবে, এই ডিটেক্ট করবে কে, সেই কম্পিউটারে সফটওয়্যার ডিটেক্ট করে নেবে। কোথাও ক্যাপিটাল লেটার দেওয়া আছে তুমি দাওনি, কোথাও স্মল লেটার দেওয়া দরকার ক্যাপিটাল লেটার করে দিয়েছো ভুল করে। এইগুলো হচ্ছে অ্যাকুরেসি করে, এইগুলোই তোমাকে জাজমেন্ট করবে। এবার প্রফিসিয়েন্সি টেস্ট কিভাবে হবে সেটা কি করে না, প্রফিসিয়েন্সি টেস্টের ক্ষেত্রে সাধারণত 2016 সালে প্রফিসিয়েন্সি টেস্ট হয়নি। এবারে হবে কিনা কোনো গ্যারেন্টি নেই, এটা হয় না, কারণ সেই 10 মিনিটের মধ্যে 2টো টেস্ট নেওয়া যায় না। প্রফিসিয়েন্সি টেস্ট হচ্ছে কি না, তুমি কতটা দক্ষ বা রয়েছো, কী কাজ জানো, সেই বিষয়ে 2-1 কথা, সেটা ইন্টারভিউতে 2-1 কথা তোমাকে জিজ্ঞেস করে নিতেই পারে। যেমন তুমি পেজ তৈরি করতে জানো কিনা, ডেটা এন্ট্রি করতে জানো কিনা, মার্জিন দিতে জানো কিনা, ফোল্ডার তৈরি করতে পারো কিনা, কপি টেক্সট কীভাবে হয়, কলাম তৈরি করা কীভাবে, মার্কস এন্ট্রি কীভাবে করা হয়, ফন্ট কীভাবে চেঞ্জ করা যায়, কীভাবে আন্ডারলাইন দেওয়া হয়, কীভাবে ওয়ার্কে বোল্ড করা হয়, কীভাবে ইমেল করা হয়, এইগুলো জানো কিনা বা কতটা কি জানো, এর ডেপথ কত তোমার জানা আছে, এইগুলো প্রফিসিয়েন্সি টেস্ট। এটা সাধারণত গতবারে হয়নি, এবারেও না হওয়ারই সম্ভাবনা। এবার আসি আমরা, কত নাম্বার পেলে তুমি ওয়েটিং লিস্ট পর্যন্ত তুমি থাকবে, অর্থাৎ ইন্টারভিউর জন্য তুমি প্রিপারেশন নেবে কি নেবে না, এটার নিয়ে একটু আলোচনা করা দরকার রয়েছে। যে আমি এই মেল ক্যান্ডিডেট কি আমি ফিমেল ক্যান্ডিডেট, তা আমি অমুক ডিস্ট্রিক্টের, তাহলে আমি ইন্টারভিউর জন্য প্রিপারেশান নেব, কারণ আমি হয়তো ওয়েটিং লিস্টে থাকবো। এই নাম্বারটা যেটা আমি দেখাচ্ছি, এই নাম্বারটা যদি পাও, তুমি যেই মেল ক্যান্ডিডেট হও, যে অল ডিস্ট্রিক্ট, যে কোনো ডিস্ট্রিক্টে হও না কেন, এই নাম্বার পর্যন্ত প্রত্যেকটা এতে কিন্তু যাবে। এই কথা আমি আগেও একবার বলেছি, আবার বলে দিলাম। ফিমেল ক্যান্ডিডেট হলে, জেনারেল ক্যাটাগরি হলে এখান থেকে -1 করে নাও, আর বাকি অল ক্যাটাগরি যারা রয়েছে -2 এইগুলোতে করে নাও, -2 করে নাও, দিলে ফিমেল ক্যাটাগরির কাট অফ পেয়ে যাবে। এবং এই নাম্বার যদি পেয়ে যাও তাহলে কিন্তু তুমি ওয়েটিং লিস্টে থাকবে, তোমার ইন্টারভিউতে কল হবে। এবার দেখো, EWS ক্যাটাগরিতে, জেনারেল ক্যাটাগরিতে ট্রান্সফার হয়, কনভার্ট হবে, কিন্তু বাকি অল ক্যাটাগরি এগুলো কোনোটাই কিন্তু এর যদি ভ্যাকেন্সি থেকে যায়, সেই ভ্যাকেন্সি নেক্সট ইয়ারের জন্য বা নেক্সট SLSTর জন্য থেকে যাবে। এবারের জন্য কিন্তু সেখানে অন্য কোনো থেকে ভ্যাকেন্সি থেকে বা অন্য কোনো ক্যাটাগরি থেকে কনভার্সন হবে না বা কনভার্ট হবে না, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের রুল রয়েছে। গ্রুপ ডির ক্ষেত্রে সেরকম দেখে নাও তোমরা, তুমি যদি মেল ক্যান্ডিডেট হও তাহলে তুমি এই 34 পেলে কিন্তু 45-এর মধ্যে তুমি কিন্তু কল পাচ্ছ, বা তোমার যে রয়েছে এই প্রত্যেকটা ক্যাটাগরিতে এরকম মার্কস থাকলে তুমি
ওয়েটিং লিস্ট পর্যন্ত থাকো। আর তুমি যদি ফিমেল ক্যান্ডিডেট হও জেনারেল ক্যাটাগরিতে -1 করবে, বাকি সব ক্যাটাগরিতে -2 করবে। তোমার যা কাট অফ দাঁড়াচ্ছে তুমি ইন্টারভিউতে কল পাচ্ছ বা ইন্টারভিউ প্রিপারেশন নেবে, এর ক্ষেত্রেও সেই একই। এবার আসি আমরা ইন্টারভিউতে কী কী জিজ্ঞেস করা হয়েছিল। দেখো গ্রুপ ডিতে খুব সাধারণ, গ্রুপ ডির ইন্টারভিউ গতবারে হয়েছিল কীরকম না 5 থেকে 7 মিনিট ম্যাক্সিমাম হয়েছে, 5 থেকে 7 মিনিটের খুব সাধারণ কথাবার্তা বলে কিন্তু ছেড়ে দিয়েছে। সেখানে নাম জিজ্ঞেস করেছে, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড একটু, কোয়ালিফিকেশান নিয়ে কথা হয়েছে, নিজের জেলা সম্পর্কে 2-1 কথা জিজ্ঞেস করেছে, পশ্চিমবঙ্গ সম্পর্কে 2-1 কথা জিজ্ঞেস করেছে, স্কুল রিলেটেড 2-1 কথা জিজ্ঞেস করেছিল, কিছু প্রকল্প নিয়ে কথা হয়েছিল, প্রশ্ন করেছিল, আর কিছু কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে 2-1 জনকে প্রশ্ন, সবাইকে নয় 2-1 জনকে কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে প্রশ্ন। এই সাধারণ মানের প্রশ্ন ছিল, যার ফলে সবাই 5-এ কিন্তু 3 পেয়ে গেছে গড়ে গ্রুপ ডিতে। গ্রুপ সিতে একটু ডিপ কোশ্চেন ছিল, যাদের বিশেষ করে গ্র্যাজুয়েশন ছিল তাদের ক্ষেত্রে 2-1টা সাবজেক্ট, ধরো তুমি ইতিহাস অনার্স পড়ে গেছো, তোমার যেখানে যে ইন্টারভিউ নিচ্ছে তারও নিজের ইতিহাস সাবজেক্ট ছিল, তখন সে ইন্টারেস্ট হয়ে 2-1টা ইতিহাস থেকে প্রশ্ন করতেই পারে, এরকমভাবে হবে। এবং এখানে কিছু কম্পিউটারের কাজ নিয়ে বা ক্লার্কের কাজ নিয়ে কিছু প্রশ্ন হয়, আর কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে বেশি প্রশ্ন করা হয়েছিল গ্রুপ সিতে 2016 সালে, যার ফলে এখানে কিন্তু 2016 সালে গ্রুপ সিতে গ্রুপ ডির তুলনায় ইন্টারভিউতে কম নাম্বার পেয়েছে সবাই, বা কম নাম্বার দেওয়া হয়েছিল। তো এই রকম একটা ধারণা করে তুমি ইন্টারভিউ প্রিপারেশন নাও, এবং ভিডিওটা ভালো লাগলে সবাইকে শেয়ার করে দাও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। থ্যাংক ইউ ফর ওয়াচিং।